শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তো রোজ দিন সকালবেলায় ছাদে যাই গাছে ফুল তুলতে, তা আজকেও যথারীতি গেছিলাম ফুল তুলতে। আর এই বৃষ্টির জল পেয়ে গাছগুলো এত সতেজ হয়ে উঠেছে, এত মনে হচ্ছে যেন প্রত্যেকটা গাছ মানে খুবই হাসি খুশি ওরা, এত সতেজ, এত সবুজ, এত ভালো লাগছিল। তাই আমি আমার এই ফুলের গাছের ভিডিওগুলো আমি তুলে তোমাদেরকে শেয়ার করলাম বন্ধুরা। এই যে বেলি ফুল, অনেকগুলো বেলি ফুলের গাছ আছে আমার, অনেক বেলি ফুল ফুটেছে। পেয়ারা গাছ আছে, অনেক রকম গাছই আছে। পেয়ারা গাছে আবার পেয়ারাও হয়েছে, আবার অনেকগুলো পেয়ারা, কিন্তু পেয়ারাগুলো হতে হয়েছে ঠিকই, কিন্তু পেয়ারাগুলো বড় হতে এত দেরি হচ্ছে, সেই অপেক্ষায় আছি। এই যে দেখো বন্ধুরা, পাতার ফাঁকে ফাঁকে পেয়ারাগুলো দেখা যাচ্ছে। আরও পেয়ারা আছে, সবগুলো দেখাতে পারলাম না, পাতার আড়ালে আরও অনেক পেয়ারা আছে। আর এই যে এটা নাকচাপা ফুল, নাকচম্পা ফুল বলে, এটা নাকি বাড়িতে রাখা ভালো, তাই এই গাছটা আমি অনেক বড় হয়ে গেছে গাছটা। এই গাছে প্রচুর ফুল ফোটে, এই গাছটাতে প্রচুর ফুল ফোটে। কিছু কিছু ফুল আমি গাছে রেখে দিই, আর কিছু কিছু ফুল আমি তুলে নিয়ে যাই ঠাকুরের জন্য। যদিও আমার ইচ্ছে করে না ফুলগুলো তুলতে, গাছে থাকলেই যেন বেশি সুন্দর লাগে, তাও তুলি, কিছু কিছু রেখে দিই। আর এই যে এটা হচ্ছে আরেক রকমের জুঁই ফুল গাছ। এত সুন্দর ফুলগুলো, কি বলবো, এত কুড়ি, আর ফুটলে পরে এত ফুল একসাথে ফোটে, কি বলবো, আমি মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকি এই ফুলগুলোর দিকে। এত ভালো লাগে আমার, এত সুন্দর ফুল, এরাই হচ্ছে আমার আসল সঙ্গী। আমার মনটা যদি যত খারাপই থাকুক না কেন, এই ফুল গাছগুলোর কাছে যখন আমি আসি না, আমার মনটা একদম ভালো হয়ে যায়। কি বলবো, তোমাদের সবারই একই রকম লাগবে এই গাছের কাছে আসলে। গাছ সত্যি আমাদের প্রকৃত বন্ধু। এই যে দেখো, এটা আরেকটা বেলি ফুল গাছ। এই গাছেও এই কদিন ধরে অনেক ফুল ফুটেছে। আজকে দেখলাম একটু কম ফুল ফুটেছে, কিন্তু এই কদিন একদম কুড়িতে ভর্তি ছিল গাছটা, প্রচুর ফুল ফুটেছে এই গাছটাতে। তারপরে দেখো এই যে রক্তজবা গাছটা, এই গাছটা একদম পোকা ধরে একদম নষ্ট হয়ে যাচ্ছিলো। সেই গাছটাকে আমি প্রুনিং করে আবার নতুন করে সার টার দিয়ে আবার মাটিতে বসিয়েছিলাম। এই বৃষ্টির জল পেয়েছে, গাছটা আবার নতুন করে সতেজ হয়ে উঠেছে, আর এই ফুলগুলো ফুটেছে। এই ফুলগুলো সবই আমি ঠাকুরকে দেই। যাই হোক, ঠাকুরকে দেওয়ার আগে আমি সব ভিডিওগুলো তুলে রাখলাম।